আসসালামু আলাইকুম দোস্ত। আজকে আমরা জেসিবি 205 এক্সকাভেটরটা ওয়াশ করুম, যার কারণে আমরা ডিজেল বার করলাম আর একটু পানি নিলাম। তার উপরে আবার লিকুইড সোপ একটা নিয়ে মিক্স করলাম। মিক্স করার পরে এর রিয়াকশন হয়ে কালারটা হোয়াইট হয়ে গেল। তারপরে আমরা এই লিকুইডটা দিয়ে মেশিনটা ঘষলাম। আর মেশিনের উপরে যত এউলি লাগানো আসলো, ডাস্ট লাগানো আসলো, গ্রিস লাগানো আসলো, সব উঠে গেছে। একবারে ইজিলি উঠে যায়, বেশি ঘষণ লাগে না। ফাইনালি মেশিনটা ক্লিন করা হইলো। অহন দেখুন কত চিকচিক করতেছে মেশিনটা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। থ্যাংক ইউ।